দর্শক, দুটো রেসিপি আপনারা শিখে ফেলেছেন। এখন শিখবেন আরও একটি, যেটির নাম হচ্ছে বারবিকিউ চিকেন। বারবিকিউ চিকেন তৈরি করতে কী কী লাগছে চলুন জেনে নিই। বারবিকিউ সস, আদা বাটা, রসুন বাটা, বারবিকিউ মশলা, গোলমরিচের গুঁড়ো, পাপরিকা গুঁড়ো, লবণ, বাটার। খুবই সিম্পল, খুবই কম উপকরণে তৈরি হয়। আমি এখানে দুটো ব্রেস্টের পিস নিয়েছি, সেটাকে একটু কেচে নিয়েছি ছুরি দিয়ে, যেন মশলাটা ভালো মতো ঢোকে। আদা বাটা, বারবিকিউ মশলা, গোলমরিচের গুঁড়ো, পাপরিকা, লবণ এবং বারবিকিউ সস। আমি চিকেনটাকে এখানে দিয়ে দেব। প্রথমে আমি মাইক্রো মোডে রান্না করব 10 মিনিট, এটা ঢেকে। তারপরে আমি গ্রিল মোডে যাব 10 মিনিট। এখানে বাটার রয়েছে, যেটা এমনি মেল্ট হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, আমি এমনি দিয়ে দিচ্ছি। কভার করে দিচ্ছি। দেব আমি ফুটো করে। চলে যাচ্ছি ওয়ারপুল মাইক্রো মোডে 10 মিনিটস। এখন আমরা এটাকে তুলে দিয়ে দেব গ্রিলে। এটা অলরেডি কুকড। এখন আমরা গ্রিলটা চাচ্ছি, গ্রিলের ফ্লেভারটাও চাচ্ছি। যাব গ্রিল অপশনে 10 মিনিট। শেষ। চলুন দেখি কি অবস্থা। সুন্দর কালার এসেছে। দর্শক, কেমন লাগলো চটজলদি রেসিপি, যেটির নাম ছিল বারবিকিউ চিকেন। আর বারবিকিউ চিকেন তৈরি করতে যে ওভেনটি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে Whirlpool মাইক্রোওয়েভ ওভেন। বারবিকিউ চিকেন তৈরি করতে কী কী লাগছে চলুন জেনে নিই। বারবিকিউ সস, আদা বাটা, রসুন বাটা, বারবিকিউ মশলা, গোলমরিচের গুঁড়ো, পাপরিকা গুঁড়ো, লবণ, বাটার। দুটো ব্রেস্টের পিস নিয়েছি, আদা বাটা, বারবিকিউ মশলা, গোলমরিচের গুঁড়ো, পাপরিকা, লবণ, বারবিকিউ সস। চিকেনটাকে এখানে দিয়ে দেব। এখানে বাটার রয়েছে, কভার করে দিচ্ছি। মাইক্রো মোডে 10 মিনিটস। এটা অলরেডি কুকড। যাব গ্রিল অপশনে 10 মিনিট। দর্শক, কেমন লাগলো চটজলদি রেসিপি, যেটির নাম ছিল বারবিকিউ চিকেন।